এর পরশে পরিবেশ ক্লান্ত কোকিলের ডাকি পলাশের সুবাসে নূতনের সূচনায় আসে বসন্ত। পশ্চিমবঙ্গে বসন্ত উৎসব কবে সূচনা হয়েছিল তা নিয়ে বেশ মতভেদ আছে। পৌরাণিক কাহিনী অনুসারে হোলি উত্তর ভারতের উৎসব। শ্রীকৃষ্ণ ও শ্রী রাধিকা বৃন্দাবনে হোলি খেলার মাধ্যমে এই উৎসবের সূচনা হয়েছে, কিন্তু কবে তা কীভাবে পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়েছে তা নিয়ে আমাদের মধ্যে বেশ মতভেদ আছে। বসন্ত পূর্ণিমার দিনে শ্রীকৃষ্ণ রাধিকার সাথে বৃন্দাবনে আবির খেলার মাধ্যমে হোলি উৎসবের সূচনা করে। তাই আজও বসন্তের সাথে প্রেমের যে এক নিবিড় সম্পর্ক আমরা বসন্তের গানে কবিতায় খুঁজে পাই। পরে চর্চিত আছে শ্রী চৈতন্যদেব প্রথম বাংলায় দোল পূর্ণিমার দিনে দোলযাত্রার শুভ সূচনা করেন। তবে এসব কাহিনী নিয়ে মতভেদ থাকলেও দোল উৎসব বলতে আমাদের প্রথম যে জায়গাটির কথা মাথায় আসে তা হলো রবি ঠাকুরের শান্তিনিকেতন। 1907 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের বালকপুত্র সোমেন্দ্রনাথ প্রথম খেলার মাধ্যমেই বসন্ত উৎসবের সূচনা করেন। এই উৎসব ছিল সম্পূর্ণ ঋতুভিত্তিক। এর সাথে বসন্ত পূর্ণিমার দোলযাত্রা কিন্তু কোনো সম্পর্ক ছিল না, কিন্তু পরে রবীন্দ্রনাথ ঠাকুর দোল পূর্ণিমার দিনে দোলযাত্রার শুভ সূচনা করেন। পলাশ কৃষ্ণচূড়ার সৌরভে পরিবেশ যখন মুগ্ধ, তখনই গান বাজনা নাটকের মধ্য দিয়ে আবির খেলার মাধ্যমে শান্তিনিকেতনে বসন্ত উৎসবের শুভ সূচনা। শান্তিনিকেতনের শিক্ষার্থীরা রবি ঠাকুরের পায়ে আবির দিয়ে ওরে গৃহবাসী গানটির মাধ্যমে সূচনা করত দোল উৎসবের। এবং চলুন আমরাও তাই আমাদের ক্ষুদে শিল্পীর কণ্ঠে ওরে গৃহবাসী গানটির মাধ্যমে আমাদের উদ্যোগ নিবেদিত বসন্ত উৎসবের সূচনা করি। নমস্কার। বসন্ত উৎসব উপলক্ষে আমি 3টি রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করছি।
বসন্তের আগমনে সারা বাংলা জুড়ে শীতের অলসতা কেটে বাঙালির মনে নূতন প্রাণের সঞ্চার ছড়িয়ে পড়ে। শান্তিনিকেতনের সূচনার পর কবে কিভাবে এই বসন্ত উৎসব সারা বাংলা জুড়ে ছড়িয়ে গেছে তা আমি জানি না, তবে এই বসন্ত উৎসবের সাথে বাংলার প্রকৃতি ও বৈচিত্র্যময় ভৌগোলিক পরিবেশ ও সংস্কৃতির যে এক দৃঢ় সংযোগ আছে তা আমরা বসন্ত উৎসবের নাচ গানে খুঁজে পাই। বসন্ত উৎসবের নাচ গান কবিতায় মূলত পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি অর্থাৎ বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জায়গার ভৌগোলিক পরিবেশের অপরূপ সৌন্দর্য ও সংস্কৃতির এক চিত্র আমরা পাই। তা পলাশ, কৃষ্ণচূড়া কিংবা কংসাবতী হোক বা বীরভূমের লাল মাটি বা ঝোড় উৎসবের মধ্যে দিয়ে, চলুন আপনাদের নিয়ে যাই বসন্তের এই সুন্দর প্রকৃতির মাঝে একটি নাচের মধ্যে দিয়ে। বসন্ত উৎসবের সাথে সম্পর্কের কথা বৃন্দাবনের শ্রীকৃষ্ণ হোলি উৎসব বা
যুগ গেছে, কিন্তু বসন্তের সাথে প্রেমের যে সম্পর্ক তা এখনো আমরা যুবক যুবতী প্রেমজ করে। তবে বসন্তের আগমনে শুধু প্রকৃতি নয়, মানুষের মধ্যে থাকা শুভ সত্তাও নবরূপে সেজে ওঠে। সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবী শ্রীকৃষ্ণের বৃন্দাবনের মতো সুন্দর নব সাজে সেজে ওঠে বসন্তের আগমনে। ঋতুরাজ বসন্তকে আলিঙ্গন করে স্বাগত জানায় প্রকৃতি। এই ঋতুরাজ বসন্তের আগমনে সারা জীব সমাজ ভরে ওঠে সৌন্দর্যে। চলুন এরকমই সুন্দর এক পরিস্থিতিতে আমাদের এক গানের মাধ্যমে ঋতুরাজ বসন্তকে আমরা স্বাগত জানাই। দক্ষিণা বাতাসে বসন্ত জাগে, প্রকৃতি সেজেছে নবরূপ সাজে। দক্ষিণা বাতাসে বসন্ত জাগে, প্রকৃতি সেজেছে নবরূপ সাজে। মাতিল ভুবন ফাগুনের রঙে, রঙিলা প্রকৃতি মাঝে। এলো রে আজকে দোল, এলো রে রঙের দোল, এলো রে আজকে দোল, এলো রে রঙের দোল। বসন্তে আজ রঙিন হয়েছে মধুর বৃন্দাবন, পলাশের রঙে ভরিয়া উঠেছে মৌসুমী তলে ভুবন। বসন্তে আজ রঙিন হয়েছে মধুর বৃন্দাবন, পলাশের রঙে ভরিয়া উঠেছে মৌসুমী তলে ভুবন। রঙের আদেশে প্রেমের বরষে হরষিত ব্রজমালা, রাধা গোবিন্দ মাতোয়ারা আজ বসন্তে হোলি খেলা। মাতিল ভুবন ফাগুনের রঙে, রঙিলা প্রকৃতি মাঝে। এলো রে আজকে দোল, এলো রে রঙের দোল, এলো রে আজকে দোল, এলো রে রঙের দোল। রং ভরে পিচকারি মারি শ্যাম সোহাগিনী রায়, জোয়া চন্দন নারী নারী রাই অঙ্গে করাই। রং ভরে পিচকারি মারি শ্যাম সোহাগিনী রায়, জোয়া চন্দন নারী নারী রাই অঙ্গে করাই। আবির সোহাগে রাঙা যে হয়েছে পবিত্র মধুদান, সখা সখী গণে মিলিল সকলে আনন্দে জয়গান। মাতিল ভুবন ফাগুনের রঙে, রঙিলা প্রকৃতি মাঝে। এলো রে আজকে দোল, এলো রে রঙের দোল, এলো রে আজকে দোল, এলো রে রঙের দোল, এলো রে আজকে দোল, এলো রে রঙের দোল, এলো রে আজকে দোল, এলো রে রঙের দোল। অসম্ভব সুন্দর এক প্রকৃতির গানের কৌশল। চলুন আপনাদের একটু ইতিহাস জানিয়ে যাই। এগুলো স্বদেশ প্রীতিজ্ঞ বিড়ম্বনা নারীর এক সপ্তদশ শতকের মাঝামাঝি সময় কেশর পানির কোটা শহর আক্রমণ করে। যুদ্ধে রাজা পরাজিত হন এবং কেশর কোটা শহর নারী তার কিছু দাসী এবং কিছু রাজপুত সৈন্য নিয়ে কিন্তু শহরে পালিয়ে আসে এবং যে কোনো উপায়ে বর্বর কেশর খানকে পরাজিত করে নিজের স্বামীর মৃত্যুর বদলা নিতে দৃঢ় সংকল্প করেন। এহেন পরিস্থিতিতে কবিগুরু বসন্তকে
নিজের কবিতায় সাজিয়ে রচনা করেন হোলি খেলা। রানী রূপমতি কেশর খানকে হোলি খেলায় আমন্ত্রণ জানায় এবং তারপর কি হয়েছিল চলুন শুনে নেই কবিতার মধ্যে। পত্র দিল পাঠান কেশর খারে, কেতন হতে ভোরাগ রাজার রানী। লড়াই করে আশা মেটেছে মিয়া, বসন্ত যায় চোখের উপর দিয়া। এসো তোমার পাঠান সৈন্য নিয়া, হরি ফেলব আমরা রাজপুতানি। যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি, কেতন হতে পত্র দিল রানী। পত্রপুরি কেশর উঠে হাসি, মনের সুখে গোফে দিল চারা। রঙিন দেখে পাগড়ি পরে মাথে, সুরমা আঁকি দিল আখির পাতে। গন্ধ ভরা রুমাল দিল হাতে, সহস্রবার দাড়ি দিল ছাড়া। পাঠান সাথে হরি খেলবে রানী, কেশর হাসি গোফে দিল চারা। ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া, কোকিল বনে মাতাল হয়ে এলো। বল ধরেছে আম্র বনে বনে, ভ্রমরগুলো কি কার কথা শোনে। গুনগুনিয়ে আপন মনে মনে, ঘুরে ঘুরে বেড়ায় এলো এলো। কেতুনপুরে দলে দলে আজি, পাঠান সেনা হরি খেলতে এলো। কেতুনপুরে রাজার তখন সবে ঝিকিমিকি বেলা। পাঠানিরা দাঁড়ায় বনে আসে, মুলতানি দান করেছে বাসি। এলো তখন 100 রানীর রাশি, রাজপুতানি করতে খেলা। রগ্নি তখন রক্ত রাগে রাঙা, সবে তখন ঝিকিমিকি বেলা। পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে, ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে। ডাহিন হাতে বহে ভাগের ধারে, নিবি বন্ধে ঝুলিছে পিচকারি। বাম হস্তে গোলাপ ভরা ঝাড়ি, সারি সারি রাজপুতানি আসে। পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে, ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে। আখির ঠারে চতুর হাসি হেসে, কেশর তবে কবে কাছে আসি। বেঁচে এলেও অনেক যুদ্ধ করি, আজকে বুঝি জানে প্রাণে। শুনে রাজার শতেক সহচরী, হঠাৎ সবে উঠল অট্ট হাসি। রাঙা পাগড়ি ফেলিয়ে কেশর খা, রঙ্গ ঘরে সেলাম করে আসি। শুরু হলো হরির মাতামাতি, উঠতেছে ফাঁক রাঙা সন্ধ্যা কাশে। নববরণ ধরল বকুল ফুলে, রক্ত রেণু ঝরল তরু ফুলে। ভয়ে পাখি পূজন গেল ভুলে, রাজপুতানির উচ্চ উপহাসে। কোথা হতে রাঙা কুচ্ছ টিকা, লাগলো যেন রাঙা সন্ধ্যা কাশে। চোখে কেন লাগছে না কো নেশা, মনে মনে ভাবছে কেশর খা। বক্ষ কেন উঠছে না কো দুলে, নারীর পায়ে বাঁকা নুপুর গুলি। কেমন যেন বলছে বেসুর বলি, তেমন করে কামড় বাজছে না। চোখে কেন লাগছে না কো নেশা, মনে মনে ভাবছে কেশর খা। পাঠান কহে, রাজপুতানির দেহে কোথাও কিছু নাই কি বাহুযুগল নয়মৃণাদের মতো, কণ্ঠস্বরে বজ্র লজ্জা হয়। বড় কঠিন শুষ্ক স্বাধীন যত, মঞ্জুরিহীন মরুভূমির লতা। পাঠান ভাবে দেহে কিংবা মনে, রাজপুতানির নায়িকা। কান ধরিয়া ইমন ভোপালিতে, বাঁশি বেজে উঠল দ্রুত তালে। কুণ্ডলেতে দোলে মুক্তা মালা, কঠিন হাতে মোটা সোনার মালা। দাসীর হাতে দিয়ে ভাগের থালা, রানী বনে এলেন একখানে। তান ধরিয়া ইমন ভোপালিতে, বাঁশি তখন বাজছে দ্রুত তালে। পাঠান কহে, তোমারই পথে দুটি চক্ষু করেছি প্রায় কানা। রানী কহে, আমারও সেই দশা। 100 সখী হাসি আমি বসা। পাঠান কবির ললাটে সহসা, মারেন রানী কাঁসার থালা খানা। রক্ত ছাড়া গড়ি পড়ে বেগে, পাঠান কবির চক্ষু হলো কানা। বিনা মেঘে বজ্র রঙের মতো উঠল বেজে কারা ঢাকা। জ্যোৎস্নাকাশে চমকে ওঠে শশী, ছনছনিয়ে ঝিকিয়ে ওঠে ওঠে। সানাই তখন দ্বারের কাছে বসে গভীর সুরে ধরল কানারা।
কুঞ্জবনের তরু তলে তলে উঠল বেজে কারা ধারা। বাতাস বে ওড়ে না গেল ঘুরে, পড়ল খসে ঘাগরা যত। মন্ত্রে যেন কোথা হতে কেড়ে বাহির হলো নারী সজ্জা ছেড়ে। 100 মেয়েরে ঘিরল পাঠানেরে, পুষ্প হতে 100 সাপের মতো। স্বপ্ন সম ওড়ে না গেল ঘুরে, পড়ল খসে ঘাগরা ছেড়ে যত। যে পথ দিয়ে পাঠা সে পথ দিয়ে ফিরল তারা। পাগল রাতে সবিতারে রক্ত কোকিল বিরাম না জানে, কেশরে খায়ে খেলা হলো সারা। যে পথ দিয়ে পাঠা এসেছিল, সে পথ দিয়ে ফিরল না তারা। কি অসম্ভব সুন্দর কবিতা, যা কেবল প্রকৃতিকে নয়, নারী সমাজের দৃঢ় শক্তিকেও বর্ণনা করে। আসলে হোলি তো অশুভ শক্তির উপর শুভ শক্তির জয়ের গল্প। সেই প্রহ্লাদ ও হিরণ্যকশিপুর কাহিনী আমাদের কারোর অজানা নয়। কিভাবে প্রহ্লাদ কিভাবে দহন হলো হিরণ্যকশিপুর বোন হোলিকার, এবং কিভাবে ভগবান বিষ্ণু নৃসিংহ অবতারে বধ করলেন অসুর রাজ হিরণ্যকশিপুকে, এই কাহিনী আমরা ছোট থেকে শুনেই বড় হয়েছি। এবং তাই হোলিকা দহন বা বাংলায় ন্যাড়াপড়া উৎসবের চল আজও হোলির আগের দিন চলে আসছে। সব অশুভ শক্তি ও সমাজের সব অন্ধকার কেটে নূতনের শুভ সূচনা হোক। জাতি ধর্ম বর্ণ ভেদাভেদ ভুলে মনের মিলনে প্রেমের মিলনে মেতে উঠি আমরা, এবং তাই আমাদের শেষ নিবেদন গান পাঠ। da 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 da
हाथों से हृदय न जोड़ूंगी, बैरी बांसुरी की धुन पे ना नाचूंगी।